আজ একটা নির্মম সত্যের সামনাসামনি হয়ে প্রাণটা হাঁপিয়ে উঠল। ঘটনাটা হচ্ছে, আজ একটু কলেজ স্ট্রিটে গেছিলাম কিছু প্রয়োজনীয় পুস্তক সংগ্রহ করবার ইচ্ছা নিয়ে। তো কলেজ স্ট্রিট থেকে আসার সময় প্রবল বৃষ্টির মুখোমুখি হলাম। সময়টা তখন সন্ধ্যে 7টার আশেপাশে হবে। দিনের আলো শেষ হয়ে গেছে। রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা ল্যাম্পপোস্টগুলো জ্বলে উঠেছে। বাসে দাঁড়িয়ে আছি, বাইরে প্রবল বৃষ্টি হচ্ছে। বাস হাওড়া স্টেশনে থামতেই বাস থেকে নেমে দৌড়ে একটা গুমটির মতো দোকানে এসে দাঁড়ালাম। বৃষ্টির জলে তাও কাক ভেজা হয়ে গেলাম। বৃষ্টির কারণে বাস স্ট্যান্ড প্রায় খালি। চায়ের গুমটি দোকানটিও বন্ধ। দাঁড়িয়ে পরবর্তী বাসের জন্য অপেক্ষা করতে লাগলাম, কারণ আমাকে হাওড়া থেকে সলব অবধি যেতে হবে। সিগারেটটা ধরিয়ে দুটান মেরেছি। রিং করে একটা ধোঁয়া ছেড়ে দূরে তাকিয়ে দেখলাম একটা বড় পাকুড় গাছের নিচে গুটিকত লোক দাঁড়িয়ে আছে, আর তার পাশেই একটা ভ্যান। উপরে সাদা চাদরে মোড়ানো কিছু একটা আছে। চোখটা একটু ভালো করে মুছে আবার দেখলাম। আবছা আলোয় অস্পষ্ট হলেও বুঝতে পারলাম ওটা কোনো ডেড বডি। সাথে সাথেই আমার পিঠ বেয়ে একটা ঠান্ডা শীতল হিমস্রোত বয়ে গেল। একটু অস্পষ্ট হলেও বোঝা যাচ্ছে যে ভ্যানে সাদা কাপড়ে মোড়া ডেড বডি রয়েছে, তার পাশে কেউ নেই। সবাই বড় পাকুড় গাছের নিচে দাঁড়িয়ে আছে নিজেকে বৃষ্টি থেকে বাঁচাতে। ভরাক্রান্ত মনে বাড়ি ফিরে এলাম। ঘটনাটা নিয়ে একটু ভাবলাম। সাজিয়ে গুছিয়ে এই দাঁড়ালো যে কোনো এক হাসপাতাল থেকে সদ্য মারা যাওয়া পরিবারের প্রধান মানুষটিকে নিয়ে বাড়ি যাওয়ার সময় পথের মাঝে হঠাৎ বৃষ্টি। তাই ভ্যানে লাশ রেখে স্ত্রী, পুত্র, কন্যা, ভাই বোন, বন্ধুবান্ধব, আত্মীয় পরিজন সবাই বৃষ্টির জল থেকে নিজেদের গা বাঁচানোর জন্য পাশের নিরাপদ কোনো স্থানে আশ্রয় নেয়। আর ওই যে বাড়ির প্রধান, বেচারা নিথর দেহ ভ্যান গাড়ির ওপর ঝুম বৃষ্টিতে ভিজতে থাকে। অথচ এই মৃত মানুষটি বেঁচে থাকা অবস্থায় পরিবারের সবার জন্য ছায়া হয়েছিল, বৃষ্টিতে ছাতা হয়েছিল, আর বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনদের জন্য ছিল বটবৃক্ষের মতো আশ্রয়স্থল। জীবনের পুরোটা সময় স্ত্রী, পুত্র, কন্যাকে আগলে রেখেছিল। পরিবারের সবাইকে সুখে শান্তিতে রাখার জন্য মৃত্যুর পূর্বদিন পর্যন্ত গাধার মতো পরিশ্রম করে যাওয়া মানুষটার শেষ পরিণতি সত্যিই নির্মম। শরীর থেকে প্রাণ নামক বস্তুটা বেরিয়ে যাওয়ার পরই পাশে আর কেউ নেই। হ্যাঁ, এটাই হলো নির্মম বাস্তব, কঠিন সত্য।